ছোট ছেলেটা থাকে ঢাকায়, বড় ছেলেটা থাকে মালয়েশিয়ায়। আমি আমি আর আমার ওইডে থাকে। তো ও সারা দিন পাড়ায় 10-12টা পানের খিলে বানাই নিয়ে পাড়ায় ঘুরি বেড়াবে, এই মহিলা ওই মহিলার বাড়ি বাড়ি, এর একটা পান ওর একটা পান দিয়ে বেড়াবে। আর আমি বাড়ি একা একা কি করব, আমি কিছু ভেবে পাচ্ছি না এখন। কি যে করি, ওর তো ডেকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন কি করি, ওই যে আমার সেই পোষা কুকুরটা আবার দৌড়াচ্ছে, কেন কি হলো একটু দেখি। আচ্ছা, হলো একটু দেখি। আচ্ছা, থাম থাম দেখি। আচ্ছা, থাম, এভাবে করিস না, কি হয়েছে বল, আমাকে বল। আচ্ছা, যেন কিছু বোঝাতে চাচ্ছে আমাকে, যেন কোথাও ডেকে নিয়ে যাওয়ার জন্য বলতেছে। আচ্ছা, কি বলবি, তুই তো কথা বলতে পারিস না। আচ্ছা আচ্ছা, চল দেখি কি দেখি আসছিস, চল যাই।